আলাইকুম দর্শক, আজ আবার ভিজিট করতে আসলাম যমুনা গারোল খামার। এখানে আসার পর সামন ভাই হচ্ছে আমাদেরকে মেহমানদারি করলেন, আপ্যায়ন করলেন। এটা হচ্ছে নবীন স্পেশাল ঘোল, আমরা মাঠা বলি। এটা খুবই টেস্টি, খুবই সুন্দর। এখানে বেশ কয়েকজন অতিথি আছে আজকে। যে এভাবে বাসা কোথায় আপনার? বগুড়ায়। বগুড়ায়? বগুড়া সদর থানায়। শাওন ভাইয়ের খামারটা পরিদর্শন করে দেখলাম, আমার খুবই শখ যে আমি এরকম একটা খামার তৈরি করবো। আমি পরিচয় করে দেবো যে বড় ভাই, ইনি জামালপুর থেকে আসছেন ওই গারোল খামারে। এনার হচ্ছে জামালপুরে অনেক বড় খামার আছে গারোলের, পাঠা গারোল নেওয়ার জন্য আসছেন। এখানে অনেকগুলো ভালো ভালো পাঠা গারোল আছে। মানে ব্যক্তিগত যে বিষয়টা, এটা কেমন লাগলো আপনার কাছে? বা খামারটা কি ভালো লাগছে আপনার? এর ব্যবস্থাপনাটা কি ভালো? আচ্ছা, যারা গারোল পালতে চায়, যেহেতু আপনি একজন বড় খামারি, আপনি এখন একটু দয়া করে আপনার মাধ্যমে দয়া করে দর্শককে জানাবেন যে এই যে গারোলের যে সেক্টরটা আছে, এই যে সনবের খামার বা আপনার প্রজেক্ট বা অন্য অন্য প্রজেক্ট সব কম্পেয়ার করে আসলে এই প্রজেক্টটা কি মানুষ করতে পারে কি না? আসলে জিনিসটা খুবই ভালো। আমি গত 7 বছর ধরে আমি এর সাথে জড়িত আছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই জিনিসটা যদি শ্রম দিতে পারে, খেলা না করে যদি কাজ করে বা দেখশন করে, খুবই ভালো। আর এই বাইরে যে নৌকা আছে, ওই পাশে লয়ে গেল, খাওয়াইলো, এরা খুবই দলবদ্ধ পানি, যেদিকে যায় একসাথেই যায়, কোনো সমস্যা নেই। যদি কেউ ইচ্ছুক থাকে পালতে পারে, সমস্যা নেই ইনশাল্লাহ। কিন্তু মনের থেকে দুর্বল হওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরতে হবে। দর্শক, আমি বলে নেব একটা কথা। এই যে যে জায়গাটা, যে লোকেশনটা এর আগে আমি দেখাইছি, আসলে আর প্রেম আমার এই জায়গাটার প্রতি। আমি কিন্তু ইচ্ছে করে এই খামারে আসি, জানি এখানে আসলে আমার ভিডিও করা হচ্ছে, আমার জায়গাটা দেখা হচ্ছে, এই যে আমার একটা ভালো লাগা। বড় ভাই, এই লোকেশনটা আপনার কাছে কেমন? বা এই খামারটা ওই প্রান্ত এই প্রান্ত মিলে কেমন? আমি কিন্তু 10-20 মিনিট 8 ঘন্টা হলে আসিনি। প্রায় জোহরের জুমার নামাজ পড়ছি আমি গাবতলি পার হয়ে, কি করে বলা, চাকলায় নামাজ পড়ছি। উদ্দেশ্য এখানে পুরো সেক্টরটা আসলে ভালো করে দেখবো, কারণ হুট করে শুরু করলাম, পারলাম না, এটা আমার আসলে যাতে আমি যদি পারি তাহলে শুরু করব, না পারলে আমি শুরু করব না। এই উদ্দেশ্যেই আমি আজকে সকালবেলা বা বাইরে থেকে যে আপনার খামার ভিজিট করতে আসলেন যে ভাইয়েরা, বা আপনার যে এই যে খামার সামনে কোরবানি, এই কোরবানির ব্যবস্থাপনাটা একটু দয়া করে আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম, দয়া করে একটু যদি আসতেন। আসসালামু আলাইকুম ইমরান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আসলে সেই নওগাঁ থেকে কষ্ট করে আসার জন্য। আর আমার আজকে 3-4 বছরের খামার জীবনে আজকে আমার কাছে অনেক সার্থক মনে হচ্ছে, কারণ এত গুণী গুণী মানুষ আজকে আমার খামারে আসছেন, আপনি ইমরান ভাই, সোহাগ ভাই, আর সবচেয়ে বড় কথা আমার কাঙ্ক্ষিত ব্যক্তি, আসেন বড় ভাই, আসেন। আমার কাঙ্ক্ষিত ব্যক্তি, আমি ইনাদের সম্বন্ধে আজ থেকে প্রায় 2 বছর হলে জানি এবং ডিটেলস জানি, অনেক কিছুই জানি। তো ভাই যে আমার খামারে আজকে আসছে, আজকে আমার কাছে অনেক মানে সার্থক লাগতেছে যে না, ভাই আসছে আমার খামারে, দর্শন দিছে। বড় ভাই দোয়া করবেন আমার খামারের জন্য, আমরা যাতে শুধু নিজের উন্নতি না করে সারা দেশের যত উন্নতি করতে পারি, আমরা যাতে বেকারত্ব সমস্যার সমাধান করতে পারি, আমরা যাতে এই সেক্টরটাকে অনেক বিকশিত করতে পারি। আসলে বড় ভাই, গারোল তো ভালো, গারোলের সফলতা ব্যর্থতা নির্ভর করে ব্যক্তির উপরে, কিন্তু গারোল জিনিসটা ভালো। গারোল তো কাউকে ব্যর্থ করে না, গারোল ভালো। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা আসার জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আসছেন, আমার খামারটাকে আজকে ধন্য করছেন। আর আরেকটা বড় ব্যাপার যেটা বলবো, সেটা হচ্ছে কোরবানি। আসলে প্রত্যেকটা খামারের কোরবানির একটা বিষয় থাকে, সেটা কোরবানি একটা নিয়তের ব্যাপার। এই বিষয়টা প্রত্যেকেরই একটা প্রস্তুতি থাকে, সেই হিসেবে আমারও কিছু প্রস্তুতি আছে। এটা হচ্ছে নিজের দর্শনের একটা বিষয়, এটা নিয়ে আমি আর কিছু বলতে চাচ্ছি না। তো আপনারা সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, এবং আমি যাতে দেশের বেকারত্ব সমস্যার সমাধান করতে পারি, দেশের আমিষের সমস্যা পূরণ করতে পারি। এবং আপনারা শুনে খুশি হবেন যে আমার লক্ষ্য উদ্দেশ্য আমি শুধু বড় হবে এটা না, আমার হাত দিয়ে এখন থেকে 10 থেকে 12টা খামার আমি প্রতিষ্ঠিত করে দিচ্ছি। আমি 10 থেকে 12টা খামারকে আমি এস্টাবলিশ করে দিচ্ছি, তারা আজকে সফল, তারা দিন দিন আরও আগায় যাচ্ছে। এটাই আমার সার্থকতা। আমি যখন আরও বেশি খামারকে প্রতিষ্ঠিত করে দিতে পারবো, তখন আমার কাছে ভালো লাগবে। তবে আপনাদের কাছে একটা জিনিসই অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আপনারা আগে দেখবেন, জানবেন, বুঝবেন, যাচাই বাছাই করবেন, তারপরে শুরু করবেন। কোনো লোভনীয় কিছু দেখে মিথ্যার কাছে মাথা নত না করে আপনি কখনো প্রতারিত হবেন না, বাস্তবে দেখে শুরু করবেন। গারোল খামার ভালো, এটা করতে পারলে অনেক ভালো লাভজনক অবস্থা আছে। আমার এখানে প্রায় 5 থেকে 6টা পাঠা আছে।
তার মধ্যে খুব সুন্দর একটা পাঠা, আমার পছন্দের একটা পাঠা, যেটা ড্রিম পাঠা, যেটা 2 দাঁত এবং অনেক ভালো। ঠিক আছে, তো সেই পাঠাটা আমি আমার এই বড় ভাইয়ের খামারে, উনি আসছে, পছন্দ করছে, এবং আমি অনেক কষ্ট করছে, আপনি চিন্তা করতে পারবেন না। সেই সকাল 9টার দিকে আসছে, আইসে আবার জামালপুরে গেছে, আবার ঘুরে আসছে, কিন্তু ওনার পছন্দ। আমি ওনাকে আমার এখান থেকে একটা ভালো জিনিস ওনার ওখানে দিতে পারতেছি, এটা আমার কাছেও ভালো লাগতেছে। আমিও বড় ভাইয়ের কাছে আশা করব, বড় ভাই ওখানে দুম্বা করতেছে, বড় ভাইয়ের যখন দুম্বার হবে আমিও তার সাথে চাবো যে আমিও শরীক হতে। তো আমরা সবাই যদি, আমরা সবার জন্য যদি পাশে দাঁড়াইতে পারি, তাহলে আপনি সবাই ইনশাল্লাহ ভালো করতে পারবো। Subscribe to my channel and also press this bell icon. দেখতেই পাচ্ছিলেন আমি কোন জায়গায়, সারিয়াকান্দি যমুনা গারল খামার। এর আগে অনেকবার আমি খামার ভিজিট করেছি দর্শক, আজ আবার নতুন করে আসলাম কি আপডেট দেখার জন্য। এই খামারে এরকম প্রচুর বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন খুবই কিউট বাচ্চা আছে এই খামারে। আমরা পর্যায়ক্রমে এই খামারে বিস্তারিত জানবো ইনশাল্লাহ, আপনার সঙ্গে থাকবেন। কোরবানি ঈদকে সামনে রেখে এই গারল খামারে অনেক গারল আছে, ওই খাসি গারল, পাঠা গারল আমরা দেখবো আর কি ইনশাল্লাহ। পর্যায়ক্রমে আপনার সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক, যদি কারো গারলের ভালো মানের পাঠা প্রয়োজন হয়, অবশ্যই উপযুক্ত পাঠা আছে, আপনারা পর্যায়ক্রমে পাঠা হলে দেখবেন, জানবেন ইনশাল্লাহ।